হাই ফ্রেন্ডস, পম লাইফস্টাইলে তোমাদের সবাইকে ওয়েলকাম। তোমরা কেমন আছো? আজকে আমি নিয়ে চলে এসেছি আরেকটি রান্না, লোটে মাছ। লোটে মাছ সবারই মোটামুটি ভালো লাগে, তো চলো রান্নাটা শুরু করা যাক। এখানে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, প্রায় 2 ঘন্টা এরমভাবে ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে আমি 5খানা পেঁয়াজ কুচি, এখানে আদা রসুন লঙ্কা জিরে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। কড়াইটা ভালো করে তাতিয়ে নিয়েছি, এরপর এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপর এর মধ্যে নুন দিয়ে দিলাম, তারপর আমি কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটা ভাজা অবধি। তো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এরপরে আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এটাকে আমি যতক্ষণ না তেলটা ছেড়ে আসবে আমি এটাকে ভালো করে কষাবো। তো এটা ভালো করে কষে এসছে, এরপরে আমি লোটে মাছটা দিয়ে দিলাম। লোটে মাছটা দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে দেব। এটাকে আমি খুব আস্তেও দিইনি, গ্যাসটা খুব জোরেও দিইনি, এটাকে একদম মিডিয়ামে রেখে আমি রান্নাটা করেছি। তাও দেখো মাছটা থেকে কত জল বেরিয়ে গেছে। প্রায় 2 ঘন্টা ধরে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, তারপরেও মাছ থেকে জল বেরিয়ে গেছে। তো এটাকে আমি পুরো ঘাঁটবো না, এটা আমি আজকে একটু মাছটা একটু গোটা গোটাই রাখছি। তো এরকম আস্তে আস্তে করে আমি জিনিসটা নেড়ে নেব। তো এটা অনেকটাই, তাও জলটা অনেকটাই শুকিয়ে এসছে। তো রান্নাটাও প্রায় কমপ্লিট, দেখো। এরপর আমি এটা সার্ভ করে নেব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।